হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়ব হচ্ছে যে শার্পেনিং অ্যান্ড রিশার্পেনিং টুলস। যে আমরা করাত ব্যবহার করি, সেই ব্যবহারের করাত শুধু ব্যবহার করলে তো হবে না, সেটাকে ভালো করে ধার ধার দিয়ে রাখতে হবে এবং যদি ভোঁতা হয়ে যায় সেগুলোকে আবার ভালো করে ধার করে কীরকমভাবে আমাদের ব্যবহারের উপযুক্তি করে তোলা যায়, সেই সব বিষয়ে আজকে আমরা জানবো যে করাত কীভাবে ধার দিতে হয়, যে শার্পেনিং অ্যান্ড রিশার্পেনিং টুলস এবং শার্পেনিং এবং রিশার্পেনিং করার জন্য কি কি টুলস প্রয়োজন হয় সেই সব সম্বন্ধে আমরা আজকে জানবো। To perform the sawing operation with ease and accuracy, the saw must be in good condition with its teeth sharpened and well set. তাহলে কি বলছে যে সহজে এবং নির্ভুলতার সঙ্গে কাজ করার জন্য করাতে ধার থাকা খুব অবশ্যই প্রয়োজন এবং করাতকে কীভাবে ভালো অবস্থায় থাকতে হবে, ঠিক আছে, এবং তার টিথগুলো ভালো সেট থাকতে হবে, তবেই কাজের একটা গুড কন্ডিশন, একটা মানে অ্যাকুরেটভাবে আমরা কাজ করতে পারবো, ঠিক আছে। শার্পেনিং অফ এ saw involves 4 steps which are follows. তাহলে একটি করাতকে মানে তীক্ষ্ণ করাতকে ধার করার জন্য 4টি স্টেপ রয়েছে, অর্থাৎ 4টে ধাপ রয়েছে। কীরকমভাবে কী কী ধাপ সেইগুলো আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। ফার্স্ট আসছে টপিং। কি টপিং? দিস ইজ ডান টু ব্রিং ডাউন the point of all the teeth to the same level. তাহলে কি বলছে যে এটি দাঁতের যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোকে একই স্তরে রাখার জন্য পয়েন্টগুলোকে একটু নিচের দিকে নামাতে হয়, ঠিক আছে, মানে একই স্তরে যাতে থাকে, সেম লেভেলে, হ্যাঁ, টিথগুলো। এ flat file is held in a wooden blocks and rubbed over the teeth until the lowest teeth touch the file face. তাহলে কি বলছে যে দেখো এখানে একটা ফ্ল্যাট ফাইল ইউজ করা হচ্ছে, ফিগার নম্বর 1-এ দেখো টপিং এ স, অর্থাৎ যে দাঁতের যে টিথগুলো রয়েছে সেই টিথগুলোকে একই সেম লেভেলে রাখার জন্য দেখো ফ্ল্যাট ফাইল দিয়ে কী করা হচ্ছে, ওই টিথগুলোকে একই অবস্থায় আনা হচ্ছে। হয়তো আমরা করাতটা ইউজ করতে করতে কি হয়, দাঁতগুলো ক্ষয়ে যায়, ঠিক আছে, সেই কারণে দেখো করাতটাকে কি করেছে, একটা ভাইসের মধ্যে বাঁধা হয়েছে এবং বেঁধে দেখো সেখানে একটা গ্রুপ, উডেন ব্লক একটা গ্রুপ করা রয়েছে, হ্যাঁ, যেখানে ওই দাঁত করাতে যে টিথটা সেটা ঢুকে যাবে এবং একটা ফ্ল্যাট ফাইল রাখা হয়েছে আর স্লবেরটা উপর দিয়ে চালনা করা হচ্ছে ফ্ল্যাট ফাইলটা, যেমন ছবিতে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এরপরে আসছে রিশার্পেনিং, অর্থাৎ পুনর্নির্মাণ। রিশার্পেনিং মানে বলছে পুনর্নির্মাণ। It is necessary to restore the tips of the teeth. তাহলে কি দাঁতের যে টিপসগুলো রয়েছে, হ্যাঁ, সেই টিপসগুলোকে কি করতে হবে, যে আবার ধার দিতে হবে, অর্থাৎ আবার যে টিথগুলো আমরা তো ফাইলিং করলাম, তাই তো, ফাইলিং করার পর টিথগুলো কী হয়ে যাবে, ভোঁতা হয়ে যাবে, তারপরে সেই টিথগুলোকে আবার একই অ্যাঙ্গেলে আনার জন্য সেগুলোকে আবার কি করতে হবে, রিশার্পেনিং করতে হবে। Therefore, the gullet of each teeth is filled down using a suitable size triangular file. তাহলে এটাকে করার জন্য টুথগুলোকে ইজিভাবে ডাউন করার জন্য কি করতে হবে, একটি উপযুক্ত আকারের ফাইল ব্যবহার করতে হবে। কি ফাইল? সেটা হচ্ছে কি ট্রায়াঙ্গুলার ফাইল, অর্থাৎ তোমরা ট্রায়াঙ্গুলার দেখবে যে 3 কোণা ফাইল তোমরা ওয়ার্কশপে দেখে থাকো, সেই ছোট ট্রায়াঙ্গুলার ফাইল তোমাদের ইউজ করতে হবে, ঠিক আছে।
Care is taken to maintain a uniform depth of gullets, pitch and angles of teeth, figure number 2. তাহলে কি বলছে যে এর যে এইটা করার সময়, এই ফাইলিংটা করার সময় ডেপথ, গুলেট, পিচ, অ্যাঙ্গেল এইগুলো সব দেখে নিতে হবে ভালো করে, ঠিক আছে? এবং যেরকমভাবে যে অ্যাঙ্গেলে ওই টিথগুলো রয়েছে সেই একই অ্যাঙ্গেলে ফাইলটাকে কী করতে হবে, চালনা করতে হবে। বুঝতে পেরেছো? ফিগার নাম্বার 2তে যেরকমভাবে দেওয়া আছে দেখো ভালো করে। তারপরে আসছে লাস্টে, তারপরের অপশানে আসছে কি সিটিং। সিটিং ইজ এ প্রসেস অফ বেন্ডিং every alternate teeth to the opposite direction. This is carried out by using a suitable size of a triangular file. সরি, এটা আমি একটু ভুল বললাম। সেটিং আবার আরেকবার পড়ছি। Setting is a process of bending every alternate tooth হবে ওটা, হ্যাঁ, to the opposite direction. This is carried out by using a saw set pliers. তাহলে এখানে একটা আমি ফিগার নাম্বার 3তে দেখাচ্ছি যে ফিগার নাম্বার 3তে একটা পিকচার আছে, সেটাকে বলা হয় হচ্ছে কি স সেট প্লায়ার্স, ঠিক আছে? স সেট প্লায়ার্স ফিগার নাম্বার 3তে দেখতে পাচ্ছ তোমরা। এটা কি হচ্ছে যে এটা একটা টিথ আরেকটা টিপের অপোজিট ডিরেকশনে থাকে, ঠিক আছে? এটা বাঁকানোর জন্য, টিথগুলোকে বাঁকানোর জন্য এই টুলসটা ইউজ হয়, ঠিক আছে? এরপরে আসছে শার্পেনিং। দিস ইজ দ্য ফাইনাল স্টেপ ইন হুইচ দ্য গুলেট অফ ইচ টুথ অফ দ্য স ইজ filed and procedure a clean cutting edge using a suitable size of a triangular file, figure number 4. ফিগার নাম্বার 4-এ দেখো, এই যখন আমরা এই টিথগুলোকে বাঁকানোর পরে, আমরা যখন টিথগুলোকে বাঁকাবো তখন একটু ধারটা কমে যাবে, তাই না? তা এটাই হচ্ছে লাস্ট অপারেশন, যে সুন্দরভাবে ধার করার জন্য এটা ফাইনাল একদম, ঠিক আছে? এটাকে আবার একটু শার্পেনিং করা হলো ফিগার নাম্বার 4-এর ওয়াইজ, হ্যাঁ, এবং একটি ইউজিং এ সুইটেবল সাইজ অফ ট্রায়াঙ্গুলার ফাইল, ঠিক আছে? একদম পারফেক্ট একটা ট্রায়াঙ্গুলার ফাইল এটাতে ইউজ করতে হবে। টপিং ইজ নেসেসারি অনলি হোয়েন দ্য স টিথ হ্যাভ বিকাম uneven in their height and re-sharpening follows it. তাহলে কি বলছে যে দাঁতগুলো, যে টিথগুলো রয়েছে না, সেই টিথগুলোকে তার গভীরতাটাকে বজায় রাখার জন্য এবং দাঁতের কোণগুলো রয়েছে সেইগুলোকে করার জন্য, হ্যাঁ, টপিং কিন্তু খুব দরকার, ঠিক আছে? আর সেই সাথে সাথে করাতে যত্ন নেওয়াও খুবই দরকার, কারণ যদি করার তুমি ঠিক করে যত্ন না করো তাহলে কাট কাটতে পারবে না, এবং কাটতে না পারলে তোমার কাজের খুবই অসুবিধা হবে। কিন্তু বর্তমানে আমাদের বিভিন্ন রকমের টুলসগুলো, হ্যান্ড টুলসগুলো বেরিয়ে গেছে, যে কারণে আমাদের আর দরকার পড়ে না সাধারণত, হ্যাঁ। কিন্তু তবুও তোমাদের এই বেসটা জানতে হবে যে এইগুলো কীরকমভাবে আমাদের উপকার হয়। ঠিক আছে, তা আমি বোঝাতে পারলাম যে কীরকমভাবে তোমরা টুলসগুলোকে শার্প করবে, হ্যাঁ, অর্থাৎ ধার দেবে। তারপরে আমরা পড়ব যে শার্পেনিং টুলস, যে এই ধার দেওয়ার জন্য কি কি টুলস আমরা ইউজ করে থাকি।
সাথে ফ্ল্যাট ফাইল, ফিগার নাম্বার 5। ফ্ল্যাট ফাইল ইজ ইউজড ফর ওভার দ্য টপিক অফ স টিথ লেভেল। তাহলে ফ্ল্যাট ফাইলটা মানে আমাদের কি হয়, ওভারঅল যে টিথগুলো রয়েছে সেই টিথগুলোকে লেভেল করতে সাহায্য করে। স্লিম টেপার ট্রায়াঙ্গুলার ফাইল, ফাইল ইজ ইউজড ফর, ফিগার নাম্বার 6-এ দেখো এটাকে বলছে কি স্লিম টেপার ট্রায়াঙ্গুলার স ফাইল, ফিগার নাম্বার 6। এই ফাইলটা ফ্ল্যাট নয়, এই ফাইলটা একটা কী হয়, একটা ট্রায়াঙ্গুলার শেপের মতো, অর্থাৎ ত্রিভুজের মতো। ফাইল ইজ ইউজড ফর অল স টিথ টু দেয়ার কারেক্ট শেপ অ্যান্ড সাইজ। তাহলে ফাইলটা ইউজ হয় প্রত্যেকটা দাঁতে তার কারেক্ট শেপ এবং সাইজ অনুসারে। ট্রায়াঙ্গুলার স ফাইল, ফিগার নাম্বার 7। ফাইল ইজ ইউজড ফর শার্প দ্য টিথ অফ দ্য স অ্যাট 30 ডিগ্রি টু 45 ডিগ্রি। তাহলে এই ফাইলটা দেখো ট্রায়াঙ্গুলার ফাইল, এটা ইউজ হয়, এই ফাইলটা সাধারণত 30 ডিগ্রি থেকে 45 ডিগ্রিতে থাকে। হ্যাঁ, এটা শার্প অর্থাৎ ধার করার জন্য, দাঁতগুলো ধার করার জন্য, শয়ের যে টিথগুলো অর্থাৎ দাঁতগুলো ধার করার জন্য এই ফাইলটা ব্যবহার করা হয়। সসেট, ফিগার নাম্বার 8। দেখো সসেট ইউজড ফর বেন্ডিং ওভার দ্য টিথ অল্টারনেটলি টু ওয়ান সাইড অ্যান্ড দেন টু আদার। তাহলে এই টিথগুলোকে বেন্ড করার জন্য এই সসেটটা ইউজ করা হয়। ঠিক আছে, একটা দাঁত ডান দিকে, একটা দাঁত বাঁ দিকে, একটা দাঁত ডান দিকে, একটা বাঁ দিকে, অপোজিট ডিরেকশানে। ঠিক আছে, এইটা করার জন্য এই সমস্ত আমাদের শটাকে সার্ভ করার জন্য, টপিং করার জন্য এই টুলসগুলো আমাদের সাধারণত ইউজ হয়ে থাকে। ঠিক আছে, তাহলে আজকে এইটুকুই থাক। কোনো কিছু অসুবিধা হলে আমাকে জিজ্ঞাসা করো, যে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়।